20,000 20,000। তো বন্ধুরা দেখে নাও 20,000 এই গাড়িটা পেয়ে যাচ্ছ, এই গাড়িটা পেয়ে যাচ্ছ 20,000 মানে ফাইন্যান্স अवेलेबल। ফাইন্যান্স আমাদের আইডিএফসি বাইক বাজার দুটো ফাইন্যান্স রয়েছে। ওকে, গিফট কি ছিল? গিফট কি ছিল? দুটো হেলমেট ছিল, পেট্রোল ছিল। আর পেট্রোল কত টাকার? পেট্রোল 5 লিটার পেট্রোল ছিল, 5 লিটার পেট্রোল। একটা সার্ভিস ফ্রি, একটা সার্ভিস ফ্রি আছে। সমঝে যাও, মনে হবে রিয়েল পাঞ্জাব, তাই না? যদি চাও কিনতে সেকেন্ড হ্যান্ড বাইক, টার্গেট করবে আমাকে, দেখাবো আমি বাইক। সো বন্ধুরা কেমন আছো? ভালো তো? তো বন্ধুরা আজকের আবারও সেই ফেমাস জায়গায় আমি চলে এলাম। আর ফেমাস জায়গা মানে জানো তো, ফেমাস জায়গার কোনোদিন জায়গাটাও বলতে নেই, আর যে ফেমাস মানুষ আছে তার নামটাও বলতে নেই, কারণ অলরেডি সবাই জানো। তো বেশি না দেরি করে সেই ফেমাস মানুষটাকে ডেকে নেবো। আরে রকিদা কোথায় গো? চলে এসো, লেট কেন? বন্ধুরা তো ওয়েট করছে তোমার জন্য। আরে আরে রকিদা লেট করে ফেলছে, ফেমাস রকিদা। দাদা কেমন আছো বলো? স্বাগত আপনার রকি মিলস। অনেকদিন পরে আবারও চলে এলাম তোমার ফেমাস সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। ইউটিউব ফেসবুক ফেমাস, সব থেকে সেরা দামে সেরা গাড়ি রকি মিলসে পাওয়া যায়। যারা জানে না তারা জেনে নাও। 10,000, 20,000, 30,000 এর বেশি দাম ওঠেই না একদম। শুধু গাড়ি নিতে হলে কি করতে হবে? টাকা বাঁচাতে হলে কি করতে হবে? রকি উইলসে আসতে হবে, স্টেশন রোড দিয়ে এন্ট্রি নিতে হবে রকি মিলসে গেটে। একদমই তাই না? তো রকিদা, তো ফেমাস জায়গায় আসলে কি করতে হবে? জালবা দেখাতে হবে, জালবা দেখাতে হবে। আর দেরি না করে চলো জালবাটা দেখিয়ে দেবো। লোকেশন একদম লাস্টে, একদম লাস্টে ভিডিওর মাঝখানে। আর ফাইনান্স अवेलेबल, এটা মাথায় রাখবে। তো চলো রকিদা, রয়েছে সবাই জানে ভাই, ফাইনান্স ডেলিভারি হয়ে যাবে। ফাইনান্স কটা अवेलेबल? দুটো, মানে দুটো अवेलेबल, দুটো কোম্পানি। তো চলো এখন জালবাটা দেখিয়ে নি নাকি? চলো বন্ধুদের ফার্স্ট থেকে এখানে দেখিয়ে দেবো। আজকের এমন এমন মডেল তোমাদের দেখাবো যেগুলো জাস্ট তোমরা ভাবতেও পারবে না দামের সাথে কন্ডিশন। এরকম এই সেগমেন্টের গাড়ি রকি মিলসে কোনদিন দেখোনি, প্রথমবার দেখাচ্ছি। প্রথমবার? তাই না? প্রথমবার দেখাচ্ছি। রকিদা এটা কি হায়াবুসা না কি গো? এটা কি? এটা হচ্ছে হিউসং একুইলা। আচ্ছা আচ্ছা, এটা হিউসং একুইলা। এটা খুব আনকমন গাড়ি, আনকমন গাড়ি সবাই মানে প্রথমবার এসেছে আর কি। প্রথমবার হিউসং একুইলা, এরকম মডেল আসে না যদিও, ঠিক আছে। গাড়ি ক্রুজ মডেল আছে, 250 সিসি গাড়ি আছে, সুপার বাইক সেগমেন্টে গাড়ি আছে এটা, ওকে ঠিক আছে। আর গাড়ির সাউন্ড কোয়ালিটি তো একদম খতরনাক। স্টার্ট হবে নাকি? ঠিক আছে, অবশ্যই। এলইডি হেডলাইট আছে, গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে। দেখে দাও কি কন্ডিশনে গাড়ি আছে। ইঞ্জিনের সাউন্ড তো দারুণ গো, একদম দারুণ, মানে পুরো সুপার বাইকের সাউন্ড। ওকে তো রকিদা এবার ডিটেইলসে চলে আসি। সুপার বাইকের সাউন্ড আছে এটা, ঠিক আছে। প্রাইস কত হবে? কত আসবে? হ্যাঁ, একুইলা প্রো এত বড় গাড়ি, একদম এত চওড়া গাড়ি, তাই না? আপনি চালিয়ে মজা পেয়ে যাবেন, ঠিক আছে। সুপার বাইকের মজা পেয়ে যাবেন গাড়ি চালিয়ে। কত আসবে? সুপার বাইকে মজা দেবো কত দামে? কত? অনলি 1,60,000। 1,60,000 অনলি। রকিদা ডিসকাউন্ট, আমার ভিডিওতে ডিসকাউন্ট না দিলে ছাড়বো না। এই গাড়ির মার্কেটে কত দাম? এই গাড়ি মার্কেটে 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা করে চাইছে। রকি মিলস চাইছে অনলি 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা, 1,50,000। কোন সালের বলেছো? হ্যাঁ, কোন সালের? 2015 এন্ডের মডেল আছে। 15 এন্ডের নেক্সট মডেল। দাদা এটা কি গো? সুজুকি? এটা কি গাড়ি দেখি? আরে বাবা, কালার তো মানে ঝাঁকানাগা, একদম ঝাঁকানাগা কালার, আর ইঞ্জিনও ঝাঁকানাগা পুরো। স্টার্ট হবে নাকি? একদম চাবি লাগানো নেই। আচ্ছা, ঠিক আছে, ওটা চাবি লাগানো নেই, চাবি ভেতরে রাখা আছে, ঠিক আছে। ইঞ্জিন সাউন্ড একদম A1 সাউন্ড আছে, ঠিক আছে, A1 সাউন্ড আছে। কালার তো মানে দুর্দান্ত কালার, একদম কালার দুর্দান্ত আছে। জিক্সার SF মডেল। ডিটেইলস জিক্সার SF মডেল 17 গাড়ি। প্রাইস মার্কেটে দাম দেখেছি 65-70 দাম। বলো অনলি 59,000। 59, চলো 55 এ, 55, 54 এ, 4, চলো 50,000 টাকা, 50, 49, 49, 40, 41, 40, 47, 45, 45, 44 টাকা দেবো। চলো 44, 44,000 বন্ধুরা। মডেলটা কালারটাকে দেখে নাও, 44,000 এ। নেক্সট রকিদা, আজকের কালার তো মানে একদম ঝাঁকানাগা সব কালারের গাড়ি করছে। হ্যাঁ, একদম চকচক করছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি মডেল? এটা কি মডেল? সিভিআর। হ্যাঁ, সিভিআর গাড়ি, হন্ডা সিভিআর, পুরো লাল টকটকে গাড়ি। হ্যাঁ, দারুণ। কত প্রাইস যাবে? অনলি মার্কেটের দাম 75-80, রকি মিলসের দাম কত? অনলি 70,000 টাকা। 70, চলো 69 এ, 69, 65 এ, 5, 62 এ দেবো। চলো 62, অনলি 62, 62 টাকা। 62। তেল কতটা দেবে? তেল কত? 5 লিটার পেট্রোল ফ্রি আছে। হেলমেট ওর সাথে কি দুটো হেলমেট ফ্রি আছে। আর একটা হেলমেট কার জন্য? একটা হেলমেট যে চালাবে তার জন্য, আর একটা হেলমেট যারা পিছনে বসাবে তার জন্য। এবার রকি মিলসে আসুন, গাড়ি দেখুন, এবারে কি কালেকশন এসছে একবার শুধু দেখে যান।
মডেল তো মানে প্রচুর মডেল একদম ওকে প্রচুর মডেল। রকি দা নেক্সট ব্রাদার এটা দিলাম তোমার কত 62 গাড়ি দেখে দাও হোন্ডা সিবিআর। এটাও পুরো মনে হচ্ছে নিনজা, নিনজা কালার, মনে হচ্ছে নিনজা কালার, ঠিক আছে, মনে হচ্ছে নিনজা কালার, ঠিক আছে। হোন্ডা সিবিআর পুরো নিনজা করা আছে গাড়িটাকে, পুরো গাড়িটা মডিফাইড করা আছে, অনেক ভালো কন্ডিশনে গাড়ি আছে, অনেকই ভালো কন্ডিশনে গাড়ি আছে ব্রাদার। প্রাইস बहुत धमाकेदार होगा। কত আসবে? कितना होगा, কত হবে? হোন্ডা সিবিআর পুরো নিনজা কালার করা আছে, ঠিক আছে। প্রাইস ওটা ছিল কত 62,000 টাকা, 62, এটা হবে অনলি 63,000 টাকা, 63 অনলি 63, 63,000 অনলি। 63 সঙ্গে দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল আর একটা সার্ভিসিং ফ্রি করে দিচ্ছি যাতে নিয়ে ঘুরতে কোনো সমস্যা না হয়। একদমই। নেক্সট কেটিএম RC 200, RC 200, ঠিক আছে। মাইলে এটা মানে গাড়িটা মানে এমনই কালার গাড়ি আছে না, মানে এই কালারটা খুব পাওয়া যায় না, খুব রেয়ার কালার গাড়ি আছে। RC 200 প্রাইস কত হবে? কত আসবে? RC 200 প্রাইস খুবই কম হবে, দাঁড়িয়ে আছে রকি বেলসে মার্কেটের দাম 1,65,70, রকি বেলসের দাম অনলি 1,60,000 টাকা, 1,60,000, চলো 1.5 লাখ টাকা, 1.5 লাখ, চলো 149, 149, चलो 145 ओनली, 45, चलो 44 है 44 ब्रदर, 1,44,000 साइकिल से मोटरसाइकिल पे आना है तो कहाँ पे आना है? रॉकी व्हील्स, रॉकी व्हील्स में आना है और इसको लेके जाना है 1,40,000 में, 40, 1,40,000 বন্ধুরা 200 মডেলটাকে দেখে নাও কেটিএম 200 1,40,000। নেক্সট ब्रदर नेक्स्ट यहाँ पे ব্ল্যাক কালার রয়্যাল এনফিল্ড। ब्रदर আমাদের ভিউয়ার্সরা টাকা দেবে আমাকে দেখে না, গাড়ি দেখে, গাড়িটা দেখে। ব্রাদার দেখিয়ে দাও গাড়িটা কন্ডিশন কি কন্ডিশনে আছে, একদম সুপার মিন কন্ডিশনে গাড়ি, একদম শোরুম পিস কি গাড়ি, গাড়ি তো পুরো ঝকমকে একদম চকচকে গো, চকচক করছে না, পুরো স্টিল করা আছে, পুরো এটা পুরো ক্রোম করা আছে, ঠিক আছে। 10 কিলোমিটার দূর থেকে আসলে আপনার চোখে দেখতে পারবেন যে গাড়িটা এত চকচকে গাড়ি, একদমই ঠিক আছে। অ্যালয় হুইল লাগানো আছে, রয়্যাল এনফিল্ড এক্সট্রা মডেল, প্রাইস যেটা মেন সাবজেক্ট। ওদের গাড়িটা সাউন্ড শোনাবো নাকি? গাড়িটা সাউন্ড শুনে অবশ্যই অবশ্যই, কি সাউন্ড আছে দেখে দাও, ওদের সাউন্ড শুনে দাও, মনে হবে রিয়েল পাঞ্জাব, তাই না? ওকে ওর দাম কত? ডিটেইলস রিয়েল পাঞ্জাব সাইলেন্সার লাগানো আছে, রিয়েল পুরো কাস্টমাইজ করা গাড়ি আছে। প্রাইস যেটা ডিটেইলস যেটা দাম ছিল, যেটা মেন সাবজেক্ট দাঁড়িয়ে আছে রকি ভিলসে কাস্টমাইজ করা গাড়ি অনলি 90,000 টাকা, মাত্র 90 और 97 ओनली। डिस्काउंट डिस्काउंट मांग रहे हैं অবশ্যই, रॉकी व्हील्स में आके, चलिए 89 में देंगे, चलिए 89, चलिए 88 में देंगे, 88 ओनली ये आपके लिए। 88 এ ফাইনাল বন্ধুরা দেখে নাও, সঙ্গে হেলমেট है 5 लीटर पेट्रोल है और उसके साथ एक सर्विसिंग फ्री है। সার্ভিস ফ্রি। चलिए নেক্সট रॉयल एनफील्ड का क्लासिक रेड ब्लैक कलर প্রচুর ডিমান্ড। ব্রাদার রয়্যাল এনফিল্ড ক্লাসিক আমাদের রাতের বেলা এন্ট্রি নিচ্ছে আর দিনের বেলা বার হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে, তাই না? একদম। তো রয়্যাল এনফিল্ড নিতে হলে রকি ভিলসে আসুন তাড়াতাড়ি, এত কম দামে গাড়ি কিন্তু কোথাও পাওয়া যাবে না এখন, অনলি 1,30,000 টাকা, 1,30,000 অনলি। ডিসকাউন্ট কোথায়? চলো ডিসকাউন্ট অবশ্যই, চলো 28 দেবো, 28, 27, 27, 25 দেবো, চলো 25, चलो 1,25,000, चलिए रॉयल एनफील्ड 25,000 দেখে নাও, एकदम रॉयल एनफील्ड का ग्रांड मेडल ग्रे एबीएस मॉडल, प्राइस খুবই কম, খুবই কম, অনেক কম ব্রাদার, অনলি 1,35,000 35,000 35,000 টাকায় রয়্যাল এনফিল্ড। এটা কোন সালে? এবিএস মডেল 2019 এর লাস্টের মডেল, 19 এর লাস্টে, একদম 19 এর লাস্ট। ডিসকাউন্ট কোথায়? ডিসকাউন্ট ফিস বল দিয়ে চলে 1,30,000 টাকা দিয়ে, 1,30,000 অনলি 1,30,000 এ দেখে নাও মডেলটাকে। তো রকি দা এবার নেক্সট মডেল আমরা চলে আসি, NS 200, NS 200, চলো NS 200 রেড কালার, চলো NS 200 রেড এর সাথে অ্যাশ কালার রয়েছে, BS4 মডেল আছে, রেড কালার রেড কালার সাথে অ্যাশ কালার আছে, BS4 মডেল। প্রাইস কত হবে কত আসবে? ब्रदर ब्रदर कैमरा फोकस मेरी तरफ कीजिएगा, और आप आए हैं रॉकी व्हील्स में, इसको देंगे ओनली मार्केट का दाम 80-85, रॉकी व्हील्स का दाम ओनली 70,000 টাকা, মাত্র 70 ডিসকাউন্ট। 200 NS 70 তো বাইরে বিক্রি হয়, কিন্তু এটা রকি হুইলস चलो 68 है, 68, चलो 67 है, 67, 65 है, 65, 4 है, 4 चलिए ब्रदर कोई नहीं है इस पूरे 74 में, किसके टक्कर में? রকি হুইলস 60,000 ओनली, 60, ओनली 60,000 এ বন্ধুরা মডেলটাকে দেখে নাও, NS 200 একদম ফ্রেশ কালার, রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, লুকটাকে দেখে নাও,
তো রকি দা এখন নেক্সট মডেল পালসার 220 অনলি 42,000 টাকা। 42 42,000 টাকা 220 কোন সালের? 2015 এন্ডারে আছে 42,000 টাকা। 2015 এন্ডের 42, ডিসকাউন্ট কোথায়? चलिए 40,000 টাকা। 40, चलिए 39,000 रुपया। 39, चलिए 38। 38 ब्रदर साइकिल से मोटरसाइकिल पे आना है तो कहाँ पे आना है? রকি হুইলস। और इसको 34 से लेके जाना है 34 ओनली। তো বন্ধুরা দেখে নাও 34,000 এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও। তো নেক্সট আবারো একটা আমরা পালসার 220 বন্ধুদের দেখাবো। এটা ওটা 34, এটা 35 35 অনলি। সঙ্গে তেল হেলমেট ফ্রি আছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। কটা হেলমেট? দুটো হেলমেট, তেল 5 লিটার, 5 লিটার তেল, একটা সার্ভিসিং, একটা সার্ভিস ফ্রি। একদম। তাহলে এটা 35, এর দাম Only। কমুক। চলো 34 এটা 34 চলো। তো বন্ধুরা দেখে নাও 34 এই পালসার 220টা তোমরা পেয়ে যাচ্ছ। ব্লু কালারের মধ্যে মডেল আছে। তো তারপরে যে মডেলটা দেখতে পাচ্ছি 150 পালসার 150 রেড ব্ল্যাক কালার গাড়ি আছে। রেড ব্ল্যাক পালসার 150 প্রাইস কত হবে? কত আসবে? কত আসবে? কত? অনলি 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 Only? 35,000 টাকা 35 অনলি। তো বন্ধুরা দেখিয়ে দিই, দেখে নাও পালসার 150 মডেল 35,000 টাকা। আউটলুকটাকে তোমরা দেখে নাও। পালসার 150 35। নেক্সট পালসার 125 21 এর মডেল আছে, এটা 21 এর BS6 21 এর মডেল BS6 মডেল BS6 মডেল 125 21 এর মডেল প্রাইস কত হবে? কত কত এটা আসবে? মেইন সাবজেক্ট। মার্কেটে দাম 70-75, রকি বিলসের দাম অনলি 60 টাকা। 60 এই ডিসকাউন্টটা দিলে কোথায়? চলো 58 এ দেবো। 58 চলো ফাইনাল 58 7 এ দেবো। চলো 7 অনলি। তো কমুন না। চল 55 এটা 55 ওকে 55,000 টাকায় বন্ধুরা মডেলটাকে দেখে নাও। সঙ্গে 5 লিটার পেট্রোল আর দুটো হেলমেট আছে। দুটো হেলমেট ফ্রি। দুটো হেলমেট আছে ওর সঙ্গে একটা সার্ভিস ফ্রি। ফ্রি আছে। ওকে নেক্সট অ্যাপাচি Apache RTR RTR 160 হোয়াইট কালার। প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড মার্কেটে বন্ধুদের দেখাই। Apache RTR কত প্রাইস হবে? কত আসবে? Apache RTR মার্কেটে প্রচুর ডিমান্ড, হোয়াইট কালার গাড়ি অনলি ডবল ডিস অনলি ডাবল ডিস অনলি 32,000 টাকা 32 অনলি 32,000 টাকা। তেল হেলমেট সব পাবে। তেল হেলমেট সব পেট্রোল ফ্রি আছে। হ্যাঁ আর একটু দাম কমুক। চলে 30,000 টাকা দাও। 30 30 30,000 টাকা অনলি। তারপরে কি ডিসকাউंट আসতে পারে? तो आइए रॉकी विल्स में आइए, आप लोग आइए ना, सुन ऑन टेबल बैठ के রকি विल्स से हमको এরকম গাড়ি আপনারা দেখেননি আগে, এসে দেখে যান, একবার ঘুরে যান যে কি এসছে। অবশ্যই তাই না? তাহলে পুরো 30,000 ऑन टेबल की जो हो जाए पूरा जन्नत हो गया रॉकी विल्स, एकदम है ना? फेमस हो गया एकदम। ये तो अभी पिक्चर है ना, ये Picture। ये सब ट्रेलर है, ट्रेलर पिक्चर तो ये बाकी है मेरे दोस्त। चलिए अंदर। তো চলো চলিয়ে। বেশি না দেরি করে বন্ধুদের দেখিয়ে দিই মডেলগুলো। শুধু দেখে নাও, লাইন বাই লাইন শুধু গাড়ি রয়েছে, পরপর দেখাতে থাকবো, দেখতে থাকো কন্টিনিউ। তো রকি এখানে দেখছি R15 ভার্সন এস মডেল আমরা R15 দেখতে পাচ্ছি, মডেল আছে, রেড কালারের মধ্যে রয়েছে। রেড কালারের মধ্যে কোন সালের আর কি 2012 ডিটেইলস? গাড়ি অনলি 36,000 টাকা। 12 এর গাড়ি 36 বন্ধুরা দেখে নাও। 2012 R15 ভার্সন এস মাত্র 36, ডিসকাউন্ট অনলি 36,000 টাকা। চলো 35 ডিসকাউন্ট 35, চলো কমবে না? চলো 34 দেবো 34 অনলি। অনলি 34 হয়ে যাচ্ছে বন্ধুরা। গ্ল্যামার রেড কালার গ্ল্যামার BS4 মডেল সোয়ানো ইঞ্জিন, সোয়ানো ইঞ্জিন। BS4 মডেল সোয়ানো ইঞ্জিন, প্রচুর মার্কেটে ডিমান্ড। কত হবে প্রাইস? কত আসবে? কম হবে, কত? অনলি 48,000 টাকা। 48 চলো 47 47 চলো 47 47 ফাইনাল। একদম। ওকে নেক্সট সিটি 100 19 এর মডেল সিটি 110, এটা সিটি 110 19 এর মডেল আছে। প্রাইস 19 এর খুবই model। কম হবে, খুব কম প্রাইস। কত হবে? কত আসবে? সিটি 110 মডেল প্রাইস কত হবে? অনেক কম হবে। কত হবে? অনলি কত আসবে? অনলি 44 এ। 44 ডিসকাউন্ট কোথায়? তাহলে 43 में 43 2 में देंगे। 2 42 বন্ধুরা দেখে নাও। ওটা 40 করে দিলে হয় না? चलिए आप बोल दिए, बोल दिए। तो कोई नहीं है पूरे 74 में, রকি উইলস চক্কর में অনলি 40,000। 40। তো বন্ধুরা দেখে নাও 110 এই সিটি এই যে মডেলটা 40 এ ফাইনাল হয়ে যাচ্ছে। নাম্বার প্লেটটাকে দেখে নাও। নেক্সট মডেল আমরা পর পর Next model স্কুটার এখানে কালেকশন দেখাবো। এদিকে স্কুটার দেখানোর আগে দুটো গাড়ি মিস করছিলাম, এদিকে রয়েছে দেখে নাও। চলো। তো পালসার 125 এটা বেস 21 এর মডেল, 21 এর BS6 21 এর মডেল BS6 মডেল। BS6 অপশন কটা রয়েছিল আমার কাছে? অপশন ওইখানে রয়েছিল একটা পালসার মডেল, ওকে দিয়েছিলাম কত? 56,000 টাকা। 56। হ্যাঁ এটা 55,000 টাকা এটা 55 অনলি। ওখানেও তো ফাইনালি 55 দিয়েছিলে মডেলটা। 55 চলো ওরে 55, এটা 54 চলো 54 এটা 54 চলো। ওকে বন্ধুরা দেখে নাও, এটা তোমরা 54,000 পেয়ে যাচ্ছ। 21 মডেলটাকে দেখে নাও 54 BS6 এর 125 নেক্সট 6 মডেল প্যাশন প্রো প্যাশন প্রো রেড কালার। ব্রাদার মার্কেটে প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড মাইলেজের জন্য, প্রচুর ডিমান্ড। কত হবে প্রাইস? কত কিতনা প্রাইস? কত আসবে? অনলি প্রাইস খুব কম, অনলি 48 এ। 48 चलो 45 में देंगे। 45 চলো। ডিসকাউন্ট चलो 44 है, 44 में देंगे। पैशन प्रो 19 এর মডেল, এটা 19 এর মডেল। দেখেন, BS4 সঙ্গে model। তেল থাকছে, হেলমেট থাকছে, হেলমেট আছে, পেট্রোল আছে। নেক্সট স্কুটার। নেক্সট স্কুটি তো বন্ধুদের এখন আমরা পরপর স্কুটার গুলো দেখাবো। এখানে দেখে নাও পরপর লাইন বাই লাইন স্কুটার রয়েছে। তারপরে
কিছু বাইক রয়েছে বন্ধুদের জন্য এই স্কুটিটা দেখাতে হবে অবশ্যই, ঠিক আছে। শুধু বাইক প্রথম রকিদা যে মডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে রয়েছে অ্যাভিয়েটর। হোয়াইট কালার গাড়ি আছে হন্ডা অ্যাভিয়েটর হোয়াইট কালার অনলি 28000 টাকা। কত? অনলি 28 এ। 28 ডিসকাউন্ট, চলো 27 এ। 27 ডিসকাউন্ট, চলো 25 আর 25 সঙ্গে তেল হেলমেট আছে। ওকে নেক্সট ব্ল্যাক কালার, এটা কি? ব্ল্যাক কালার ম্যাস্ট্রো BS4 মডেল। ম্যাস্ট্রো BS4 মডেল। BS4 মডেল ম্যাস্ট্রো প্রাইস কত হবে? কত আসবে? অনলি 32 এ। 32,000 টাকা ম্যাস্ট্রো এজ BS4 মডেল। 32 কমলো না ডিসকাউন্ট? 34,000 টাকা। 30 এর সঙ্গে তেল হেলমেট পাবে তো? তেল হেলমেট আছে। ওকে ম্যাস্ট্রো এজ আরেকটা রয়েছে ম্যাস্ট্রো এজ BS4 মডেল। BS4 এটা দেবে অনলি 39,000 এ। 39 কি আসবে ডিসকাউন্ট? হ্যাঁ চলিए 38 में देंगे। 38 चलिए ওকে নেক্সট এটা আছে নেক্সট কি গ্রাজিয়া 125। গ্রাজিয়া 125 2020 সালের মডেল BS6 মডেল। ওকে প্রাইস খুব কম হবে। কত হবে? কত আসবে? কত আসবে? অনলি 50,000 টাকা। 50 টাকা অনলি। 50 চলো 49 है। 49 चलो विप्लव भाई चैनल केউ আসলে আর রকি ভিলস का नाम নিলে হ্যাঁ রকি ভিলস এ 45 এ দেবো। 45 45,000 টাকায় বন্ধুরা দেখে নাও। তো নেক্সট মডেল যেটা আমরা দেখছি এখানে রয়েছে হন্ডা, এটা কি মডেল রয়েছে? হন্ডা অ্যাক্টিভা BS4 মডেল ঠিক আছে। হন্ডা অ্যাক্টিভা BS4 মডেল প্রাইস কত হবে? কত আসবে? হন্ডা অ্যাক্টিভা BS4 মডেল প্রাইস খুব কম হবে অনলি 42,000 টাকা। 42 অনলি। ওটা কমলো না কিছু? চল 40,000 টাকা। 40 ওকে ওকে নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি টিভিএস এর জুপিটার মডেলটাকে দেখে নাও ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে মাত্র 35 অনলি 35,000 ওটা 30 তে করে দিলে হয় না? হবে না? আসবে না? 34,000 চলো 34 ওকে 34 সঙ্গে তেল আর হেলমেট আছে। নেক্সট ম্যাস্ট্রো। চলো ম্যাস্ট্রো এজ কত সালে 2018 সালে গাড়ি আছে। 18 রেড কালার BS4 এ গাড়ি আছে ঠিক আছে। BS4 এ রেড কালার গাড়ি আছে প্রাইস খুব কম। কত হবে? কত আসবে? অনলি 36,000 টাকা। 36 অনলি। কমু চলো 35,000 টাকা। 35 নেক্সট অনেকেই খোঁজে দাদা কম দামে গাড়ি লাগবে, কম দামের মধ্যে একটা গাড়ি লাগবে। আচ্ছা আমাদের টাকা নেই কিন্তু কম দামের মধ্যে একটা গাড়ি দিতে হবে। ওকে রকি বেশি যাবো একটা কম দামের গাড়ি দিতে হবে। অনলি 20,000 21,000। সাদা কালার 20,000, এটা 21,000। তাই নাকি? একদম সত্যি मतलब ये कोई नहीं है, বুঝতে পারছ না कोई नहीं है 75 किसका टक्कर में রকি ওয়েলস 20,000। তো বন্ধুরা দেখে নাও 20,000 এই গাড়িটা পেয়ে যাচ্ছ, এই গাড়িটা পেয়ে যাচ্ছ 20,000 মানে জাস্ট একবার লুকটাকে দেখে নাও, কালার পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছো। মাত্র 20,000 দুটো গাড়ি পেয়ে যাচ্ছ 20,000। রকিদা নেক্সট মডেল এখানে তো মানে লাইন ধরে গাড়িগুলো রয়েছে, তো ফটাফট দেখিয়ে দেবো। আমাদের স্কুটিগুলো দেখানো না, স্কুটিগুলো আরো প্রচুর রয়েছে। হ্যাঁ স্কুটি তো সব দেখিয়ে দিলাম। স্কুটি আরো প্রচুর রয়েছে, যেটা আমাদের এখানে রাখার স্পেস ছোট আছে, এখানে রাখার জায়গা নেই ঠিক আছে। তো নেক্সট কি দেখাবো আমরা? নেক্সট আমরা ওই সাইড থেকে এক সাইড থেকে দেখবো। চলো এক সাইড দেখাবো। হ্যাঁ তো LS 135 স্যার 135 ব্ল্যাক কালার গাড়ি আছে। ব্ল্যাক কালারের LS 135 ব্ল্যাক কালার গাড়ি আছে, প্রাইস খুবই কম হবে। কত আসবে? মাত্র 32,000 টাকা। 32 ওরা পুরোপুরি 30 এ করে দাও। পুরো 30 এ? হ্যাঁ তুমি রকি বিলসে এসছো 28 তাহলে আমি আর কোনটায় দাম বলবো না। চলো 28 এ সঙ্গে তেল হেলমেট পেয়ে যাচ্ছে। নেক্সট 220 পালসার 220 2016 এন্ডের আছে, 2016 এন্ডের গাড়ি আছে। পালসার 220 প্রাইস খুব কম হবে। কত হবে? কত আসবে? কত বলবো? বলো হ্যাঁ বলো। পালসার 220 16 এন্ডের মতো অনলি 46,000 টাকা। 46 45 চলো 44 44 এ তো বন্ধুরা দেখে নাও 44 এ মডেলটা পেয়ে যাচ্ছ। নেক্সট পালসার 150 আছে 12 গাড়ি 22,000 টাকা। পালসার 150 12 গাড়ি 22,000 টাকা। 12 গাড়ি 22 ডিসকাউন্ট কিছু আসলো না? আর ডিসকাউন্ট 12 গাড়ি 22,000 টাকা দিলে আর ডিসকাউন্ট। चलो 21,000। अब विप्लव भाई बोल दिए और रॉकी व्हील्स का रॉकी भाई ना करे, चलो 20,000 টাকা। 20,000 টাকা 12 গাড়ি 20,000 টাকা। তো বন্ধুরা দেখে নাও পালসার 150 12 গাড়ি 20,000 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল যেটা আমরা দেখছি Honda Shine অ্যাশ কালারের মধ্যে রয়েছে। চলো 15 গাড়ি মাইলেজ वाला গাড়ি আছে, 15 গাড়ি 35,000 টাকা। 15 গাড়ি 35,000 টাকা। ওরে একটু ডিসকাউন্ট আছে, চলো 34 34। নেক্সট মাহিন্দ্রা সেঞ্চুরো। হ্যাঁ এটা হচ্ছে 15 গাড়ি 25,000 টাকা দেবো। 15 গাড়ি 25 ডিসকাউন্ট কিছু 24 দেবো। চলো 24 কত? 24 তো বন্ধুরা দেখে নাও 15 গাড়ি তোমরা 24,000 এ পেয়ে যাচ্ছ। তো রকিদা নেক্সট মডেল যেটা আমরা দেখাবো, রকিদা সো নেক্সট যে মডেলগুলো আমরা দেখছি এখানে খুব ভালো ভালো মডেল রয়েছে। ভালো মডেল রয়েছে না, তাড়াতাড়ি দেখাবো। জায়গা কনজেস্টেড রয়েছে, তাড়াতাড়ি দেখাবো। জায়গা কনজেস্টেড রয়েছে। FZS ভার্সন 2 FZS ভার্সন 2 2017 গাড়ি আছে। 17 মডেল। প্রাইস বলবো অনলি 52। চলো 49 দেবো। চলো 49 চলো 49 তেল হেলমেট আছেই তো। ওকে নেক্সট চলো অ্যাভেঞ্জার কটা রয়েছিল? অ্যাভেঞ্জার 7 খানা রয়েছিল। 7 খানা রয়েছিল, সেটা আমাদের কমে গিয়ে এখন 3 খানা। তার মধ্যে 3 খানা এই তিনটেই বেস্ট
এর মধ্যে দুটো বেস্ট বেস্ট কন্ডিশন রয়েছে, অনেক ভালো কন্ডিশন, অনেক ভালো। এটা দেখি তো ক্রুজ মডেল, 17 এন্ডের মডেল আছে, ক্রুজ মডেল এন্ডের 17 এন্ডের মডেল আছে, ক্রুজ মডেল। ওকে, সরি 16 এন্ডের মডেল আছে, 220 ক্রুজ মডেল। ওকে, ঠিক আছে, প্রাইস খুব কম হয়, 45,000 টাকা অনলি। ডিসকাউন্ট চলো 44। নেক্সট অ্যাভেঞ্জার 220, এটা হচ্ছে কি মডেল? এটা হচ্ছে স্ট্রিট মডেল। অ্যাভেঞ্জার 220 স্ট্রিট মডেল, ব্ল্যাক কালার গাড়ি আছে, মডিফাই করা গাড়ি আছে। প্রাইস খুব কম হবে, কত হবে? ওটা ছিল 45, এটা হবে 44। ডিসকাউন্ট তো 43। 43, সঙ্গে তেল হেলমেট পেয়ে যাবে। আছে। নেক্সট চলো অ্যাভেঞ্জার 220 মাত্র বলবো হ্যাঁ বলে গেল, মাত্র 23 অনলি। 23, ওটা 22 হলো নি, 21 হলো নি, 20 হলো নি, কত? 22,000। চলো কত? চলো 22,000। চলো 22,000। আচ্ছা দেখে নাও বন্ধুরা, মডেলটা 22 এ পেয়ে যাচ্ছ। নেক্সট পালসার এলএস 135 অনলি। চলো 25,000 টাকা। 25 চলো 25। 25 চলো 25। ওকে বন্ধুরা দেখে নাও, 25 এ তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট অনেকেই চায় দাদা, এই তো মানে একটা মডিফিকেশন, দারুণ গাড়ি, তাই না? দারুণ না? এটা কি গাড়ি? গাড়িটা হচ্ছে এটা ডিসকভার। এটাকে মডিফাই করা হচ্ছে কি ক্যাফে রেসার, বুলেট সেগমেন্ট। হ্যাঁ একদম ক্যাফে রেসার, একদম চালাবে মনে হবে যে বুলেট চালাচ্ছি, একদম তাই না? বুলেটে মডিফাই করা আছে, হ্যান্ডে ফ্যান্ডে লাগানো আছে। ঠিক আছে, এই গাড়িটা চালাতে দারুণ মজা আসবে। ডিসকভার চালিয়ে বুলেটে মজা পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ডিসকভার চালাবে আর বুলেটের মজা নেবে। বুলেটের টাকা, সরি ডিসকভারের টাকা দিয়ে বুলেট পেয়ে যাবে, তাই না? এবার দাম মাত্র 38,000 টাকা। কত? 38 38 অনলি। 38,000 টাকা বুলেট পেয়ে যাবে। ডিসকাউন্ট মিনি বুলেট ডিসকাউন্ট দাও। ডিসকাউন্ট চলো 37,000। 37, চলো 36। 36, চলো 35 দেবো। 35। ওকে নেক্সট হন্ডা সাইন সাইন, ব্ল্যাক কালার, হন্ডা সাইন ব্ল্যাক কালার, মাইলেজের গাড়ি আছে, 15 গাড়ি অনলি 36,000 টাকা। 36, চলো 36। সঙ্গে তেল হেলমেট। চলো 35। চলো ওটা ওকে দাদা, এই গাড়িটার কি হবে? এটা তো কিছু করতে হবে তো। এটা হয়ে যাবে 13 গাড়ি। এবার যে দাম দিব না, এটা দামটা শুই না, অনলি 25,000 টাকা। মাত্র 25, অনলি 25। তো বন্ধুরা দেখে নাও, সিভিআর মডেল, 25,000 জাস্ট একটু কাজ রয়েছে, রকি দা সময় পাচ্ছে না বলে করতে পারছে না, কিন্তু 25,000 দিয়ে দেবে, তোমরা নিয়ে যাও, কাজটা করে নাও। আর পি প্লাস টিভিএস অনলি 20,000 টাকা। অনলি 20 মাত্র 20,000 টাকায় বন্ধুরা দেখে নাও, দারুণ দারুণ মডেল আমরা দেখালাম। তো রকিদা, এখন এত সুন্দর সুন্দর গাড়ি শুধু কালেকশন দেখালে একদম, তো বন্ধুরা অনেকে তো গাড়ি তো নিতে পারবে না, এই কারণে, কারণ অনেকের বাজেট তো হবে না, অনেক সেই কারণে অপশন কি? ফাইন্যান্স। কি ফাইন্যান্স अवेलेबल? ফাইন্যান্স আমাদের আইডিএফসি বাইক দুটো ফাইন্যান্স রয়েছে। ওকে ঠিক আছে, আপনারা এখানে ফাইন্যান্স করে দিলে ফাইন্যান্স আমরা ইজি ফাইন্যান্স করে দেবো। 80 কিলোমিটার ভেতরে হলে আমরা ফাইন্যান্স করে দেবো। ঠিক আছে, কত এখানে আসুন, 40% ডাউন পেমেন্ট করতে হবে। 40%, একদম 40% ডাউন পেমেন্ট করতে হবে। ডকুমেন্টস কি লাগবে? আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, ব্যাংক ডিটেইলস, এটিএম কার্ডটা লাগবে। আচ্ছা, গিফট কি ছিল? গিফট কি ছিল? দুটো হেলমেট ছিল, পেট্রোল ছিল। আর পেট্রোল কত টাকার? পেট্রোল 5 লিটার পেট্রোল ছিল, 5 লিটার পেট্রোল। একটা সার্ভিস ফ্রি, একটা সার্ভিস ফ্রি আছে। ওকে, গাড়ির কাগজপত্রের বিষয়টা ক্লিয়ারলি জানাও। সব কাগজপত্র আমাদের এখানে সবকিছুই ওকে থাকে। ঠিক আছে, আপনাদের সবকিছু ওকে থাকবে, কাগজপত্র সব আপনি পেয়ে যাবেন। নাম ট্রান্সফার আমাদের সপ্তাহখানেক ভেতরে হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, কেউ যদি অথরাইজ করে চালাতে চায় অথরাইজ করে চালাতে পারে। ঠিক আছে, এবার নাম ট্রান্সফারটা যদি কেউ করতে চায় সেটাও করে দেবো আমরা। নাম ট্রান্সফার খরচ, এটা নাম ট্রান্সফার করে 2.5 থেকে 3,000 টাকা পরে। ওটা কি তোমার তরফ থেকে না কাস্টমারের তরফ থেকে? ওটা আমাদের দেখে নেবো কোন গাড়িটা আপনারা নিচ্ছেন। ঠিক আছে, একটু হাই সেগমেন্টের গাড়ি নিলে আমরা আমরা করিয়ে দিই। একটু লো সেগমেন্টের গাড়ি থাকলে সেটা আপনাদের করাতে হয়। হাই সেগমেন্টে থাকলে ফ্রিতে, ওটা ফ্রিতে। ওকে ঠিক আছে, তো রকিদা এরপরেও তো আমাদের কাছে প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি আমরা তো দেখিয়েছি। আমরা এখানে কিন্তু গাড়ি আমাদের একটা স্টকে নেই, আমাদের স্টকে আরো গাড়ি রয়েছে। আমাদের স্টকে অনেকগুলো গাড়ি রয়েছে। কেউ যদি চায়, একটা কথা আমরা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের ভিউয়ার্সদের একটা ইনফরমেশন দিয়ে দিই যে কেউ যদি চায় যে এখান থেকে গাড়ি কিনবে, তারা এখানে কিনতে আসতে পারে। যারা চাইবে, অনেকেই বলবে যে আমার বন্ধু বান্ধব অনেকেই গাড়ি বিক্রি করবে, তাদেরকে এখানে পাঠাতে পারে। আমাদের এখানে গাড়ির সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট গাড়ি নিয়ে আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা আমরা দিয়ে দিই। আচ্ছা, গাড়ি যেটা নিয়ে আসবে, বলে গাড়িটা চেঞ্জ করে আমি গাড়ি চেঞ্জ করে অন্য গাড়ি নেবো, সেটাও আমাদের এখানে করা হয়। আচ্ছা, একটা কথা বলে দিই। হ্যাঁ বলুন। যে বন্ধুরা গাড়ি তোমার এখানে বিক্রি করতে আসবে, পেপার ওয়ার্কের যে পেপার গুলো বা কি সেটা সিস্টেম, একদম পেপারে সব ডকুমেন্ট নিয়ে আসবে। গাড়ি যার ডকুমেন্ট সব নিয়ে আসবেন, আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, 3 ডকুমেন্ট নিয়ে আসবেন। আমরা এখানে দেখে ভেরিফাই করে আমরা গাড়ির যে ওনার তাকেও কি আসতে হবে? গাড়ি যে ওনার এমন কোনো মাইনে যে তাকেও আসতে হবে। ঠিক আছে, আমরা ফোনে কন্ট্যাক্ট করলেও হবে। আর যদিও থাকে আসলে ভালো হয়। ওকে, তোরা কি এখন ডিটেইলস আমাদের বন্ধুদের জানো, তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে? এখানে ভিজিট করতে হলে কিভাবে গড়িয়া স্টেশন রোডে আসতে হবে। গড়িয়া স্টেশন রোডে আসতে গেলে এখানে কি করে আসতে হবে? শিয়ালদা দিয়ে সাউথ লাইনের ট্রেন ধরে, শিয়ালদা দিয়ে সাউথ লাইনের ট্রেন ধরে কোথায় নামবে? গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন নেমে ওখান থেকে অটোওয়ালা কি বলতে হবে? হরিমতি স্কুল যাবো, কিংবা শক্তিবাদ মঠ সাইডে, মানে একদম ঠিক অপোজিট, শক্তিবাদ মঠ
আসলে উল্টো দিকে হচ্ছে আমাদের একটু দেখিয়ে দাও বন্ধুদের, মেন রোডটাকে দেখিয়ে দাও, মেন রোডটা দেখিয়ে দাও, রোডটাকে দেখিয়ে দাও, রোডটাকে দেখিয়ে দাও। একদম মেন রোড, জাস্ট স্টেশন থেকে নেমে একদম সোজা অটোতে 10 টাকা ভাড়া নেবে, 10 টাকা দিয়ে 10 টাকা ভাড়া নেবে, এখানে আসতে পারবেন। ঠিক আছে। তো আচ্ছা রকি দা এবার বলি, যারা এই সাইডে তো বললে, যারা ওই দিকে সাইড থেকে আসবে, ধরে নাও নামখানা, কাকদ্বীপ, ওই সাইড থেকে ডাইরেক্ট, ওই সাইড থেকে ডাইরেক্ট কি গড়িয়া স্টেশন নামবে, গড়িয়া স্টেশন। আরে গড়িয়া স্টেশন নামখানা দিয়ে গড়িয়া স্টেশন আসলে আসলেই হবে, গড়িয়া স্টেশন নামলেই আমাদের ফোন করলে আমরা গাইড করে দেবো একদমই গড়িয়া। আর আরেকটা কথা বলি, যারা তোমরা আসতে চাইছো, ফোন কন্টাক্ট নাম্বার দেওয়া আছে, ক্যানিং ওইসব সাইড থেকে যারা আসতে, মানে ক্যানিং সাইড থেকে যারা আসতে চাইছো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট চলে আসবে সোনারপুর। ঠিক আছে, মানে ক্যানিং স্টেশন থেকে সোনারপুর, সোনারপুর থেকে গড়িয়া, আর গড়িয়া থেকে রকিদার দোকান। ঠিক আছে। আর যারা আসতে চাইছো সাগর থেকে, তারা সাগর থেকে নদীটা পার হবে, পার হওয়ার পরে তোমরা সরাসরি চলে যাবে কাকদ্বীপ স্টেশনে, কাকদ্বীপ স্টেশন থেকে ডাইরেক্ট চলে আসবে গড়িয়া স্টেশন, তারপরে রকিদার কল করবে, নাহলে ডাইরেক্ট চলে আসবে। ঠিক আছে, রকিদা লোকেশন সব বলা আছে একদমই। রকিদা ভিডিও এখানে এন্ড করবে, এন্ড করার আগে বন্ধুরা আর কিছু বলতে চাও? ভিডিও এন্ড করে বলো, রকি ভিসে আসুন, আপনারা গাড়ি দেখুন। এবার যা কালেকশন এসে না, পুরো ঝাঁকানায়া কালেকশন, একদম এরকম কালেকশন কোনদিন দেখোনি। এরকম কালেকশন কোনদিন দেখোনি। যে এই কালেকশন যে আমরা দেখাচ্ছি এবারে, মানে চমলক্ষ কালেকশন আপনারা দেখবেন। একদম কালেকশন যে এবারে আছে না, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি, অনেক কম দামে গাড়ি দেখিয়েছি আমরা, কিন্তু একদম পুরো কালারফুল গাড়ি, হেভি গাড়ি, অনেক ভালো গাড়ি আছে। তো এখানে আসুন, গাড়ি দেখুন। কিন্তু আসবেন তো নিশ্চয়ই। ভিডিও এন্ড করার আগে বন্ধুরা রিকোয়েস্ট করো, চ্যানেলটাকে নেবেন না নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এসে একবার ঘুরে যান, একবার এসে দেখে যান যে কি কালেকশন আছে, কি দামে আছে। অন্য জায়গা থেকে 10 থেকে 30 টাকা দাম কম। তবে আমি বলবো একবার আসলে জাস্ট স্বপ্নটা সত্যি হয়ে যাবে এখানে, আর দ্বিতীয় অন্য কোনো জায়গায় যেতে হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ঠিক আছে, তো ঠিক আছে, চলো বন্ধুরা ভিডিও আমি এখানে এন্ড করবো। এন্ড করার আগে রকি দা বন্ধুদেরকে একটা রিকোয়েস্ট করো, चैनल सब्सक्राइब करें ब्रदर, इनका चैनल को सब्सक्राइब कीजिए। इससे क्या होगा, आपको नए नए वीडियो का अपडेट मिलता रहेगा, नए नए स्टॉक गाड़ी मिलता रहेगा आप लोग को, और नया नया स्टॉक मिलेगा तो नया नया कम दाम में मिलते रहेगा आपको, है ना। तो ठीक है বন্ধুরা, ভিডিও আজকে এখানে এন্ড করলাম। শেয়ার कीजिए, ভিডিও শেয়ার করলে কি হবে, গাড়িটার যার নেওয়ার স্বপ্ন পূরণ করা যায় তাদের স্বপ্ন পূরণ হবে, है ना। ভিডিও যে কিনবে তারও হবে, আর যে যা দেবে তারও হবে। ওকে, তো ভিডিও এন্ড করা যাক, একদম এন্ড করা যাক। मतलब मिलते हैं, আমি এন্ড করি নাকি, অবশ্যই মিলতে हैं अगले हफ्ता नए न्यू ईयर ऑफर नहीं है, न्यू ईयर ऑफर नहीं है, न्यू ईयर एकदम चमलक का धमाका नहीं है, चमलक कर दो। मिलते हैं अगले हफ्ता नया फ्रेश स्टॉक के साथ और आपके रॉकी भाई के साथ।